এটি গত বছর উত্তরা বাজারে নিয়েছিল, তখন 2 বছর বয়স হয়েছিল। সেটি আপনার 5.5 লক্ষ টাকা দাম বলেছিল, সে বিক্রয় করেনি। সে নিয়ে এসেছে পরবর্তী আরও 1 বছর। এবার মালিক আশা করছে যে এটার মূল্য হয়তো 8 লক্ষ বা তার চেয়ে বেশি হতে পারে। কাজে আপনি যদি সঠিকভাবে করেন, গরুকে আপনি 2 বছর, আপনি 20 বছর রাখবেন, কোনো সমস্যা নেই। গরু কখনোই আক্রান্ত হবে না, মারা যাবে না, অসুস্থ হবে না। সঠিক উপায়ে খাবার পরিবেশন করা এবং তাদেরকে কৃমিনাশক দেওয়া, আর সঠিক পরিচর্যা করা, সঠিক সময়ে গোসল করানো, তাদেরকে সঠিকভাবে খাবার দেওয়া, মশা মাছির উপদ্রব থেকে রক্ষা করা, ঘর পরিষ্কার রাখা, এটি হলো মূলত গরু হৃষ্টপুষ্টকরণের মূল মন্ত্র। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান, গম, পাট, দুধ, ডিম, মাংস, পুষ্টি, সবজি, ফলমূল, আমিষ সৃষ্টি। মাটির বুকে লাঙল চালায়, সবার পেটে অন্ন যোগায়। কৃষকের ঘাম আর শ্রমের কবিতা তুলে ধরে কৃষি ও জীবন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলার পিরোজখালী ইউনিয়নের সড়কঘাট গ্রামের একটা খামারে। এই খামারটির নাম স্বর্ণরেখা ডেইরি খামার। এই খামারে যে বকনা বাছুরগুলো হয়, সেই বাছুরগুলো তারা রেখে দেয়, কোনো বিক্রি করেন না, কারণ এই বাছুরগুলো অনেক বেশি দুধ দেয়। এবং এই খামারে যে ষাঁড়গুলো জন্ম নেয়, এই ষাঁড়গুলো তারা মোটাতাজাকরণ করে বিক্রি করেন। এই ষাঁড়টির বয়স 2 বছরের উপরে। কিছুদিন আগে এই ষাঁড়টির 5 লক্ষ টাকা দাম হয়েছে, উনি বিক্রি করেন নাই, কুরবানির সময় বিক্রি করবেন। তিনি ধারণা করছেন যে এবার 8 থেকে 10 লক্ষ টাকা এই ষাঁড়টি বিক্রি হবে। এইরকম ষাঁড় তার খামারে আরও আছে। এখন কথা হচ্ছে যে এই খামারে যিনি মালিক জিসান আহমেদ, তার মুখে শুনবো তিনি এই ষাঁড়গুলো কিভাবে বড় করলেন এবং তার খামার সম্পর্কে কিছু কথা শুনবো। এবং আরও কিছু কথা শুনবো ডক্টর জহুরুল ইসলামের কাছে। ডক্টর জহুরুল ইসলাম এই গাজীপুর জেলাকে লাইভ স্টকে, গরু মোটাতাজাকরণ খামার, গরু ডেইরি খামার, তারপরে পোলট্রি খামার, টার্কি খামার, সব কিছু মিলে এই গাজীপুর সদর উপজেলাটাকে মডেল উপজেলা তৈরি করেছেন। শুনবো তার কথা। পিছনে দেখতে পাচ্ছেন লাল রঙের শাহিওয়াল। আর আমাদের বিশেষ করে এর পরে আছে একটা আমাদের কুষ্টিয়া অঞ্চলে একটি ষাঁড়। এটা আমাদের সম্পূর্ণ দেশি গরু। আর এখানে আমাদের নিজস্ব খামারের তৈরি কিছু ষাঁড় আছে, দেখতে পাচ্ছেন। এই ষাঁড়গুলি আমরা সম্পূর্ণ নর্মাল পদ্ধতিতে লালন পালন করি, যা একদম সহজ উপায়ে নর্মাল ফিডিংয়ের মাধ্যমে ঘাস এবং গমের ভুসি দিয়ে যে আমরা মিশ্রণটা তৈরি করি, গমের ভুসি, ভুট্টা, তিলের খৈল এবং খেসারির ভুসি, যা দিয়ে এই যে যা আপনি দেখতে পাচ্ছেন অত্যন্ত সবল দেহের অধিকারী এই ষাঁড়গুলা দেখতে পাচ্ছেন। এটার একটির বয়স 6 থেকে 7 মাস, প্রতিটি বাচ্চার বয়স 6 থেকে 7 মাস। পিছনে আছে একটি ষাঁড় যেটির বয়স 2 বছর। এরপরে আছে ওইটার বয়সও 2 বছর। এবং এই ষাঁড়গুলি আমরা নর্মাল উপায়ে তৈরি করি, যা কোনো ভ্যাকসিন, কেমিক্যাল দেওয়া হয় না, ভ্যাকসিন খাওয়ানো হয় না, কোনো কিছু দেওয়া হয় না, সম্পূর্ণ নর্মাল উপায়ে সহজ পদ্ধতিতে। চাষিরা হয়তো আপনারা চিন্তিত এখন যে আমরা কীভাবে ষাঁড়গুলো তৈরি করি। আপনারা দেখেন কীভাবে ষাঁড় তৈরি করতে হয়। অত্যন্ত সহজ উপায়ে ঘাস এবং নর্মাল যে খাদ্য মিক্সচার মেশিনে তৈরি করি আমরা, ওইটা মিশিয়ে আমরা খাদ্যটা তৈরি করছি। ওইখানে আমরা দেখাবো কিভাবে মিক্সচার মেশিনে খাদ্য তৈরি করা হয়। সেই খাদ্যটাই আমরা এই বাচ্চাগুলোকে খাওয়াই। প্রতিদিন 100 কেজি ওজনের যে ষাঁড়টি তৈরি আছে এখানে, 100 কেজি ওজন, তাকে আমরা দেই 2.5 কেজি দানাদার খাদ্য। পরেই তাকে ওজন লক্ষ্য করে 100 কেজি থেকে যখন 200 কেজি হবে, তখন আমার 1 কেজি ওজন বেড়ে যাবে, 1 কেজি ওজন খাদ্য বেড়ে যাবে, আর 1 কেজি দানাদার খাদ্য বেড়ে যাবে। আজ দেই 4.5 থেকে 5 কেজি এরকম দিচ্ছি আর কি। ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা এসেছি স্বর্ণরেখা ডেইরি খামারের।
হৃষ্টপুষ্টকরণ অংশে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অত্যন্ত চমৎকার, খুবই সুন্দর গরু তৈরি হয়েছে। এবং আমরা এখানে যে গরুগুলো রয়েছে সর্বোচ্চ 2 বছর বয়সের গরু। আমরা সবার পিছনে যে লাল গরুটি দেখছি তার বয়স 2.5 বছর, তারপরে কালো গরুগুলো 2 বছর করে বয়স। গরু হৃষ্টপুষ্টকরণ এটি হচ্ছে আধুনিক প্রযুক্তি, এবং এই প্রযুক্তির মাধ্যমে গরু হৃষ্টপুষ্টকরণের ফলে গরুর শরীরে যে পরিমাণে মাংস উৎপাদন হয়, এবং এটি গত বছর এই খামারে সর্বোচ্চ 7.5 লক্ষ টাকা দামের গরু বিক্রি হয়েছে। এই বছরও 5টি গরু তৈরি হয়েছে। আমরা আশা করছি যেগুলি 8 থেকে 10 লাখ টাকা প্রতিটা গরুর মূল্য হতে পারে চলমান বাজারে। কারণ এখানে আপনারা যা দেখছেন পিছনে, যে এদেরকে আমরা সাধারণ খাবার যেটা রয়েছে হৃষ্টপুষ্টকরণের জন্য, আমি প্রাণী সম্পদ দপ্তর থেকে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে হৃষ্টপুষ্টকরণ বিষয়ে, এবং তাদের খাদ্য, বাসস্থান এবং তাদের কৃমিনাশক ঔষধ এবং ভ্যাকসিনেশন, এই কয়টা বিষয় ভালো করে খেয়াল করলে গরু সঠিক সময়ে গরু স্বাস্থ্যবান হয়ে ওঠে। এবং আমরা এক একটা গরুর জন্য যে খাদ্যের ব্যবস্থাপনা, যেমন একটা বাছুরের বয়স যখন প্রথম 3 সপ্তাহ হয় তখন তাকে আমরা কৃমির ওষুধ খেতে দেই, এবং পরবর্তীতে তাকে আমরা পর্যাপ্ত পরিমাণে দুধ, অর্থাৎ তার শরীরের 10%, যদি একটা বাছুরের ওজন 50 কেজি হয় তাহলে তাকে 5 কেজি দুধ খেতে বলি, যাতে কমপক্ষে 5 কেজি দুধ তাকে দেওয়া হয়। এবং সেই ক্ষেত্রে তাকে তার ওজনের 2% দেওয়া হয় দানাদার খাবার। এভাবে তাদেরকে রেশিও করে আমি দিয়েছি, এবং সেভাবে তারা খাওয়ানোর ফলে এই গরুগুলো এই পর্যায়ে এসেছে। দানাদার খাবারের যে রেশিওটা, সেটা হচ্ছে যে আমরা রেশন যেটা করে দিয়েছি খামারের, 100 কেজি ওজনের জন্য, প্রথম 100 কেজি ওজনের জন্য 2.5 কেজি দানাদার খাবার, এবং পরবর্তী 100 কেজি ওজনের জন্য 1 কেজি দানাদার খাবার। অর্থাৎ কোনো গরুর ওজন যদি 200 কেজি হয় তাহলে তাকে দিতে হবে 3.5 কেজি, প্রথম 100 কেজির জন্য 2.5 কেজি দানাদার খাবার, এবং পরবর্তী 100 কেজির জন্য 1 কেজি, অর্থাৎ এই মোট 2.5 কেজি যোগ 1 কেজি, 3.5 কেজি 200 কেজি ওজনের জন্য। 200 কেজি মানে 5 মণ ওজনের গরু। গরুর ওজন যদি 350 কেজি হয় তাহলে তাকে খাবার দেবো 4.5 কেজি। ঠিক এইভাবে আমরা ওজন বাড়াতে বলি। প্রথম 100 কেজির জন্য 2.5 কেজি, অর্থাৎ এটি হলো তার ব্যালেন্স রেশন। এবং ব্যালেন্স রেশনটা তার বডির, যেটা বডি মেনটেনের জন্য, মানে শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য প্রথমে এই খাবারটা একটু বেশি লাগে, পরবর্তী প্রতি 100 কেজির জন্য 1 কেজি করে খাবার দিতে হয়। তো আমরা এইভাবে তাকে খাবারের ফর্মুলেশন করে দিয়েছি। প্রতি 3 মাস পর পর কৃমিনাশক ওষুধ, এবং এটি গোবর পরীক্ষা করে খাওয়াই, যে আসলে কৃমির ওষুধ অযাচিতভাবে খাওয়ানো উচিত না, এবং কৃমির ওষুধ অবশ্যই গোবর পরীক্ষা করে খাওয়ানো উচিত। এবং একটি গরুকে দেখলেই বোঝা যাবে তার শরীরে কৃমি আছে কি নাই। অহেতুক গরুকে কৃমির ওষুধ খাওয়ানোর কোনো প্রয়োজন আমরা মনে করি না। এবং এই গরুগুলোকে যে পরিমাণে দানাদার খাবার দেওয়া হয় তার 4 গুণ কমপক্ষে আঁশ জাতীয় খাবার দেওয়া হয়, এবং যে পরিমাণ দানাদার খাবার দেওয়া হয় তার কমপক্ষে 2 গুণ পরিমাণে আপনার খড় দেওয়া হয়। কাজে খড় এবং দানাদার খাবার সব মিলে প্রতি 200 কেজি ওজনের গরুর জন্য দেখা যায় যে 3.5 কেজি দানাদার খাবার, 7 কেজি খড়, এবং প্রায় 14 কেজি কাঁচা ঘাসের প্রয়োজন হয়। কাজে আমরা সেভাবে তাদেরকে ফর্মুলেশন করে দিয়েছি, এবং এইগুলি করার কারণে আজকে এখানে যে গরুগুলো তৈরি হয়েছে এটি দৃশ্যমান অনেক সুন্দর। এবং আপনারা যদি প্র্যাকটিক্যালি কেউ দেখেন, আসলে এটি জাদুর মতো বড় হতে থাকে। একটি গরু 2 থেকে আড়াই বছরের মধ্যে 20 মণের উপর ওজন হয়, বা 22-24 মণ ওজন হয়। এটি আসলে চোখে না দেখলে এটি কারো বিশ্বাস করার কথা নয়। এবং যারা করছেন, বিশেষ করে আমাদের সেন্ট্রাল ক্যাটেল ব্রিডিং স্টেশন, যেটা সাভার CCBS বলে, এবং সাভার ডেইরি ফার্ম থেকে আমাদের যে বীজগুলি আসছে, এগুলি এখন অত্যন্ত উন্নত মানের বীজ, এবং এই কৃত্রিম প্রজননের মাধ্যমে আমরা এই গরুগুলিকে ডেভেলপ করেছি। এবং আমরা আমার গাজীপুর সদর উপজেলায় প্রতি বছর প্রায় 70,000 গরুকে কৃত্রিম প্রজনন করা হয়। এর মধ্যে 50% গরু আমি নিজেরা তৈরি করে, এবং খামারিরা অনেক খুশি হয় যদি ষাঁড় গরু হয়। কারণ একটি ষাঁড় গরু 2.5 বছর পারলে 2 থেকে আড়াই বছরে দেখা যায় 5 থেকে 6 লাখ, ইভেন এখানে যে আমরা গরু দেখছি 7-8 লাখ টাকাও হতে পারে। কাজে এটা প্রতিদিন প্রায় 1.5 থেকে 2 কেজি বাড়ে। এটা অনেক লাভজনক, এবং এটাকে আপনি সঠিকভাবে কৃমিনাশক ঔষধ এবং সুষম খাবার, আর হলো একটু পরিচ্ছন্ন পরিবেশ, এবং তাদেরকে যেন মশা মাছি না কামড়ায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবং এইটুকু মোটামুটিভাবে আপনার আধুনিক প্রযুক্তিতে গরু হৃষ্টপুষ্টকরণ কৌশল। এর মধ্যে নতুন কিছুই নেই। যদি কেউ এই সমস্ত গরুকে স্টেরয়েড
বা কোনো হরমোন খাওয়ানোর চেষ্টা করে, তাহলে এই গরুগুলো আসলে একটা নির্দিষ্ট সময় পরে যে অবশ হয়ে যায় এবং সেগুলি আর বেঁচে থাকে না, কারণ তাদের লিভার কিডনি নষ্ট হয়ে যায় এবং এগুলি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে এবং পরবর্তীতে খাওয়া ছেড়ে দিয়ে মারা যায়। কাজে এই সমস্ত গরুকে আপনারা যারা মোটা তাজা করতে চান, হৃষ্টপুষ্টকরণ করতে চান, অবশ্যই প্রাণী সম্পদ বিভাগের পরামর্শ নিয়ে আপনারা করবেন এবং অনেক ভালো থাকবেন এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনার গরু মোটা তাজা হয়ে যাবে এবং আপনি যথাসময়ে বাজারে বিক্রয় করবেন। আপনি যদি মনে করেন বিক্রয় করবেন না, তাহলে আপনি রেখে দিতে পারেন। যেমন আপনি লাস্টের যে গরুটা দেখছেন, লাল গরুটা, এটি গত বছর উত্তরা বাজারে নিয়েছিল, তখন 2 বছর বয়স হয়েছিল। সেটি আপনার 5.5 লক্ষ টাকা দাম বলেছিল, সে বিক্রয় করেনি। সে নিয়ে এসেছে পরবর্তী আরও 1 বছর। এবার মালিক আশা করছে যে এটার মূল্য হয়তো 8 লক্ষ বা তার চেয়ে বেশি হতে পারে। কাজে আপনি যদি সঠিকভাবে করেন, গরুকে আপনি 2 বছর, আপনি 20 বছর রাখবেন, কোনো সমস্যা নেই। গরু কখনোই আক্রান্ত হবে না, মারা যাবে না, অসুস্থ হবে না। সঠিক উপায়ে খাবার পরিবেশন করা এবং তাদেরকে কৃমিনাশক দেওয়া আর সঠিক পরিচর্যা করা, সঠিক সময়ে গোসল করানো, তাদেরকে সঠিকভাবে খাবার দেওয়া, মশা মাছির উপদ্রব থেকে রক্ষা করা, ঘর পরিষ্কার রাখা, এটি হলো মূলত গরু হৃষ্টপুষ্টকরণের মূল মন্ত্র। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।